তুমি রিল্যাক্স করতেছো আব্বু? রিল্যাক্স করতেছো তুমি? হ্যাঁ, রিল্যাক্স করতেছো? অনেক খারাপ লাগতেছে না তোমার? ইনশাআল্লাহ আল্লাহর রহমত আল্লাহ ভালো করে দিবেন। আমিন। বড় করে বলো আমিন। আকিবের ওখানে? আকিবের জন্য তোমার খারাপ লাগতেছে? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে বাবা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে বাবা। আগে সুস্থ হয়ে যাও, তারপরে কেমন? আল্লাহ আগে তোমাকে সুস্থ করে দেখ, কেমন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আকিবকে দিয়ে এসো, ঠিক আছে। আচ্ছা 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 বাবা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবা। ওকে বাবা, বলো। হ্যাঁ, সুস্থ হয়ে গেলে হ্যাঁ, হাত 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 সরাই গেল মাথার থেকে, হাত সরাই গেল। ইনশাল্লাহ আল্লাহ সুস্থ হয়ে গেলে তোমাকে আবার আব্বু বাইরে নিয়ে যাবো, কেমন? আমার বাইরে মন যেতে চাচ্ছে না? বাইরে যেতে চাও? আচ্ছা, আল্লাহ সুস্থ করে দিলে ইনশাল্লাহ আব্বু তোমাকে আবার বাইরে নিয়ে যাবো, বুঝছো? আচ্ছা আচ্ছা, আব্বু তোমাকে বাইরে নিয়ে যাব, তুমি সুস্থ হয়ে যাও আগে, ভালোভাবে সুস্থ হয়ে যাও, তারপর আল্লাহ তোমাকে বাইরে নিয়ে যাবো আব্বু। তোমাকে এখন একটু জ্বরটা চেক করতে হবে, তারপরে জ্বরটা দেখে আবার ওষুধ নিতে হবে আব্বু, বুঝছো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোমার এখন একটু চেক আপটা করে আব্বু জ্বরটা, তারপর তোমার ওষুধ নিতে হবে, বুঝছো? আর ওষুধকে ইনশাল্লাহ একটু রেস্ট করলে আল্লাহর রহমতে ইনশাল্লাহ তুমি সুস্থ হয়ে যাবে, আবার অফিসে যেতে পারবা, সব জায়গায় যেতে পারবা আবার। আচ্ছা আচ্ছা, আবার তো শোনো তো, আর অনেক অসুস্থ। তোমার অনেক খারাপ লাগতেছে আব্বু? হ্যাঁ, তোমার কি অনেক খারাপ লাগে আব্বু? অসুস্থ তুমি? পানি খাবে? এখন না তো, পানি এখন না, এখন ওষুধ খাইছো না তুমি? হ্যাঁ, এখন ওষুধ খাইছো না? হ্যাঁ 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 হ্যাঁ, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে আব্বু, কেমন? একটু রেস্ট করতে হবে, তোমাকে বেশি বেশি করে খেতে হবে আব্বু, তুমি তো কিছু খাচ্ছ না। আচ্ছা, না ভাত খেতে হবে আব্বু বেশি বেশি, তখন শরীরে শক্তি থাকবে তোমার। আল্লাহ আল্লাহ, ইনশাল্লাহ আল্লাহ ভালো করে দেবেন। আমিন, বলো আমিন, বলো হে আল্লাহ আমাকে সুস্থতা
দান করেন। আমিন। ইনশাল্লাহ ভালো হয়ে যাবে আব্বু, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। বলো আল্লাহ আপনারা সবাই আমার জন্য দোয়া করেন যাতে আমি সুস্থ হয়ে যাই তাড়াতাড়ি। আমিন। আব্বু, আব্বু তোমার ভালো লাগতেছে এখন একটু? তোমার এখন একটু ভালো লাগতেছে আব্বু? ভালো লাগতেছে না? ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো লাগবে, আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে তুমি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সবাইকে টাটা দাও, টাটা বাই, বাই বাই, বাই বাই, টাটা। চোখে হাত দিও না বউ, টাটা বাই বাই। তুমি একটু রেস্ট করো, ওদিকে একটু রেস্ট করো, হেলান দাও, হেলান দাও আব্বু, একটু ভালো লাগবে। তুমি একটু রেস্ট করো কেমন? ঠিক আছে, আমি ক্যামেরা অফ করে দিচ্ছি। বাই বাই, টাটা দাও, টাটা।